করে কই মাছ খুঁজতে বের হই। সকাল থেকে এই নিয়ে মনে হয় 4-5 বার খুঁজতে বের হইলাম। কি আর করবো, পুকুরে কই মাছ ভরা, তার ভিতরে আবার কয় মাস আগে নতুন করে ছাড়ছে। জাল ঠাল জাগাই আমি খুঁজতেছি, ভাগ্যের সাপ পাই নেই একটা। একটু আকাশে ডাকাডাকি করলেই মাছগুলো ভয়ে লাফ মারে পুকুর পাড়ে উঠে যায়, আর যে পায় সে লইয়া ভাগে। এই কয়দিন আমরা একটু হুকি মেরেও দেখি নাই যে মাছটা চড়ছে না, কিন্তু কয়দিন আগে একজনে 1 ব্যাগ কই মাছ পাইছে এইখান দিয়ে। এরপর থেকে কই না আর বৃষ্টি নামলে ঘরে বসে থাকা যাইবে না, নিজেকে পুকুরের মাছগুলো সব মানুষে লইয়া যায়। এই জন্য কয়দিন ধরে একটু বৃষ্টি নামলে আকাশে ডাকাডাকি করলেই আমরা পুকুর পাড় খুঁজতে বের হই। লাকটা ভালো ছিল, এই জন্য জীবনের ফার্স্ট টাইম কই মাছ পাইলাম। সকালে কিন্তু কয়েকবার এইখানে খুঁজছি, তখন পাই কোন ফাঁকে যেন পুকুর দিয়ে উঠে এমনি চিৎপাটাং হইয়া রইছে। একটা মজার ব্যাপার হয়েছে, আমরা যখন পাইছি তখন তো একদম ইনস্ট্যান্ট, কোনো ক্যামেরা ট্যামেরা ওপেন ছিল না, আর বুঝিও নাই যে পাবা। আমরা দুজনে বলি চল দেখে আবার উঠছে নাকি, তখন তো আইসে পুরোই অবাক। মাছ দেখে ধরতে যাই হাতটা ছিল্লে ফেলাই, আর সব ধরতেও পারিনি। লাফ মারি আবার পুকুরে গেছে, 7টা ধরতে পারছি। এই হইলো কই মাছ পাওয়ার আসল কাহিনী, যেটা তোমাদের না বললেই। পুকুর পাড়ের এই জঙ্গলের ভিতরও কয়েকটা পাই, যেটা পরবর্তীতে তোমাদের আবার শুটিং করে দেখাইলাম। আমি ভালো করে আশেপাশে খুঁজে দেখতে আসি আর কোনো মাছটা সেরাই আছে কি। তবে যাই যে বৃষ্টির ভিতর কই মাছ পাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। ওই দিন সারাদিন অনেক খুশি খুশি লাগছে। বৃষ্টিতে আজকে ভিজতে আসি জম ভেজা, সহজে ভেজা হয় না, আর ভেজলে জম্মের ভেজাই ভিজি। ওদের সাথে নাকি আজকে আমার আবার পুকুরেও গোসল করতে হবে। দূরও খালি ঠাস ঠুস পরি, কাদার ভিতর হাঁটতেই পারি না ঠিক করে। সবাই একসাথে লাভ দেবো করে তা ভয়ে যেতে পারি নাই। পুকুরে লাস্ট কবে গোসল করছি ঠিক মনেও নাই। বৃষ্টির ভিতর পুকুরে গোসল করতে কিন্তু অনেক মজা, কিন্তু যে ছোটকালে অনেক ভয় পাইতাম, ভাবতাম বৃষ্টির ভিতর পুকুরে নামলে পা টানিয়ে নিয়ে যাই। ঘুরেঘাড় আর পাল্লাই পরে আজকে নিশ্চিত আমার ঠান্ডা লাগবে। এরা প্রতিদিন পুকুরে নেয়, এখন ঠান্ডাও লাগে না। আমার উঠতেও দেয় না, কাই আরেকটু। এরা দুইজনের একজনও কিন্তু সাঁতার জানে। প্রতিদিন লাইফ জ্যাকেট লই এই পাশে বইয়ে ডুবাডুবি করে। ছোটকালে কে কে ডাব্বা ডাব্বা খেলছো? আমি তো অনেক খেলছি। ছোটবেলার দিনগুলোই অনেক বেশি সুন্দর ছিল।